তো বন্ধুরা, উপরে দেখো মেট্রো স্টেশন। তা আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি স্টেশনের দিকে। তো এখনই সিঁড়ি দিয়ে উপরে উঠছি স্টেশনে যাওয়ার জন্য। তো আমি দেখুন টিকিট কাটার জন্য কত ভিড়, এখানে লাইনে দাঁড়িয়ে আছে। আমিও লাইনে দাঁড়িয়ে আছি টিকিটের কাউন্টারের সামনে। তো আমি টিকিটটা কেটে নিলাম। দেখতে পুরো 1 টাকার কয়েলের মতন একটা সুন্দর একটা টিকিট। তো এবার সামনে যেখানে ব্যাগ রেখে চেক আপ করে যেতে হবে ভিতরে, তো ঢুকে পড়েছি এখন। টিকিটটাকে ওখানে সকালেই সামনের ব্যারিকেডটা খুলে যাবে। তো আমি ঢুকে পড়লাম ভিতরে। এখন ধীরে ধীরে যাচ্ছি স্টেশনের দিকে এগিয়ে। তো স্টেশনে চলে এসেছি। তো মেট্রোটা দেখুন, দেখতে খুব সুন্দর, স্টেশনটাও খুব সুন্দর। তো আমি চারিদিকে দেখছি মেট্রোটা দেখতে। এখানেও লাইনে দাঁড়িয়ে আছে প্রত্যেক স্টেশনে। যদি এইভাবে লাইন দাঁড়ানো যায় তো খুব ভালো হতো, কিন্তু সবাই তাড়াহুড়ো করে। বাট মেট্রোতে একটা ডিসিপ্লিন আছে, সিস্টেমভাবে চলে। তো এই সিস্টেমটা সব জায়গা হলেই ভালো হয়। তো আমিও দেখুন তোমরা, তো আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখন গেটটা খুলে যাবে, খুলে গেলেই আমরা ভিতরে ঢুকে পারবো। তো আমি বর্তমানে ঢুকে পড়লাম ভিতরে। তো মেট্রোর ভিতরটাও খুব ভালো লাগছিল, সুন্দর দেখতে ভিতরটা। দেখুন এখানে যাবতীয় যা আছে সব বেশিরভাগই পরীক্ষা দিতে এসেছিলো। তো মেট্রোতে আজকে প্রচুর ভিড়, এই কারণেই সব মেট্রো করেই যাচ্ছে। তো রুটটাকে তো বর্তমানে আমি তোমাদের মেট্রো রুটটা বলে দিই, ওই যে রুটটা দেখে নাও। তো আমি এখন উঠেছি কলকাতা সল্টলেক 5 থেকে। এখান থেকে আমি যাব হলো শিয়ালদা। পুরো রুটটা তোমাদের সামনে আছে, দেখে নাও। এখান থেকে যাবে একদম সামনে শিয়ালদা মেট্রোতে গিয়ে উঠবো। এই ট্রেনটা শিয়ালদা মেট্রো দিয়ে যাবে। তো মেট্রো আমাদের ছেড়ে দিয়েছে। তো চলো এখন মেট্রোর বাইরের লুকটা দেখা যাক। তোমরা বাইরের এই সুন্দর দৃশ্যটা দেখতে থাকো এবং সাথে সাথে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের জন্য এরকম অনেক ভিডিও নিয়ে আসবো, সেগুলো যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে জরুর সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো তোমরাও দেখতে থাকো বাইরের এই সুন্দর দৃশ্যগুলো, পুরো মেট্রো জার্নিটা।
তো মেট্রো তো বর্তমানে টানেলের মধ্যে ঢুকে গিয়েছে, তো আমরা বাইরের কোনো দৃশ্য বর্তমানে আর দেখতে পাবো না। তো আর কি করা যাবে, তো আমরা বর্তমানে চলে এসেছি স্টেশনে। তো স্টেশন থেকে নেমে গেলাম, নেমে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো এখানে আমরা বাইরে বেরোবো, তো এই জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো আমরা যে টিকিটটা নিয়েছিলাম সেখানে এখন ওই মেশিনের মধ্যে টিকিটটা ফেলতে হবে, ফলে সামনের ওই এটা খুলে যাবে। তো দেখুন এইভাবে আস্তে কয়েনের মতন ফেলতে হবে। তো আমরা ফেলে দিলাম, এটা খুলে গেল। তো আমি আস্তে আস্তে বেরিয়ে গেলাম মেট্রো স্টেশন থেকে। তো সত্যি বলতে মেট্রো জার্নিটা খুবই ভালো ছিল। তো যদি এত ভিড় না হতো তো একটু বেশি ভালো হতো, বাট ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো বর্তমানে আমরা চলে আসলাম স্কালেটারে বাইরে বেরোনোর জন্য। তো দেখুন কত ভিড় ছিল মেট্রোতে। আমরা বর্তমানে বেরিয়ে গেলাম স্টেশন থেকে। তো একদম বেরিয়ে আসে সূর্য, একদম এটা হলো চলে এসেছি শিয়ালদা স্টেশনে, একদম সামনে 16-17 নম্বর যে স্টেশন শিয়ালদা, সেই সামনে হলো মেট্রো। সবাই দেখে না, যদি আসলে 16-17 নম্বরে চলে আসবে, আর সোজাসুজি অপোজিট সাইডেই হলো মেট্রো স্টেশন। নিচে নেমে গেলে মেট্রোটি পেয়ে যাবে তোমরা। তো বর্তমানে আমার বাড়ি ফেরার ট্রেনের সময় হয়ে গেছে, তো আমি সেদিকে এগিয়ে যাচ্ছি। তো ভিডিওটিকে যদি ভালো লাগে তো তোমরা ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এখনকার মতন জয় হিন্দ, বন্দে মাতরম।